আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন এবং আমরাও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে বের হয়ে গেছি, কিন্তু কোথায় যাচ্ছি মানে উদ্দেশ্যহীন ভাবে না না, মনে হয়। উদ্দেশ্যহীন এখানেও না। বারবার উদ্দেশ্যহীন কেন বলো তুমি? আজকে আমরা যাচ্ছি আজিমপুর, কিন্তু আমরা আজিমপুরের কোথায় খেতে যাব সেটা ওখানে যেই জানাবো। কেন এখানে জানাইলে সমস্যা? না না, এখানে জানালে সমস্যা না, একটা সারপ্রাইজ থাকলো আর কি। আচ্ছা ঠিক আছে, ওইখানে যাই, ওইখানে গিয়ে দেখি ওইখানে কি খাবার পাওয়া যায় এবং খাবার কেমন টেস্টি, খাবার ভালো লাগছে কি খাবার ভালো লাগছে না সেটা অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, প্রতিবারের মতোই দেখাই, সে কাজটাও আবার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা খাদক কাপলের সাথেই থাকুন এবং এবং আমাদের সাথে কানেক্ট থাকুন। কানেক্ট কিন্তু থাকতেই হবে, ঠিক আছে? ততক্ষণের পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম গাইস, শেষ পর্যন্ত আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা এসেছি কোথায়? আমরা আজিমপুরের লালবাগে বার্গার স্টেশন, একটা দোকান আছে বার্গারের, আর অন্যান্য আইটেমও আছে। এখানে শুধু বার্গার পাওয়া যায় না, এখানে অন্য অন্য আইটেমও আছে। বাইরে থেকে দোকানটা আমরা আপনাকে দেখাচ্ছি। আমরা এখন এটার ভেতরে যাব এবং আলাপ আলোচনা করব এবং তাদের সাথে কথা বলবো, খাবার কেমন হয় সেটা জানবো এবং আপনাদেরকে সেটাও জানাবো অবশ্যই। অলরেডি আমরা চলে এসেছি। জায়গাটা যদিও একটু ছোট, কিন্তু লোকেশন এবং হচ্ছে এটার যে ভিউ সুন্দর। হ্যাঁ, এটা ভিউটা সুন্দর। হ্যাঁ, ভিউটা সুন্দর। ছোট ট্রেনের বগি আছে, দেখতে সুন্দর লাগতেছে। আমরা ওখানে যেই বলবো। আমরা চিন্তা করতেছি আমরা বগিতে বসে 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 ওইখানে খাওয়া দাওয়া করি নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আমরাও ভালো আছি। আমরা শুনতে শুনতে খুঁজতে খুঁজতে আসলে একটু কষ্ট হয়েছে, তারপর আমরা চলে এসেছি। আমরা শুনেছি এখানকার খাবার ভালো, ইনশাআল্লাহ খাবার অনেক টেস্ট। আমরা ফেসবুকে দেখেছিও এবং আমরা শুনেছিও। তো ওইটা শুনে এসেছি। আপনি এখানে জব করছেন তাই তো? জি। এটার বয়স কত? এটা হচ্ছে আপনার প্রায় 2 বছর। আমরা হচ্ছে 2021 ফেব্রুয়ারি মাসের 4 তারিখ ওপেন করেছি। আচ্ছা আচ্ছা, কাস্টমার সাপোর্ট কেমন পাচ্ছেন? জি ইনশাআল্লাহ খুব ভালো। আচ্ছা, খাবার খেয়ে স্যাটিসফাই তো সবাই? জি ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে আমাদের যা যা অর্ডার করবো তা তা তো ঠিকঠাক ভাবে খাওয়াবেন? ইনশাআল্লাহ ঠিকঠাক ভাবে খাওয়াবো, আর হচ্ছে ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ইনশাআল্লাহ অবশ্যই আমরা একটা ভালো রিভিউ দিব যদি খাবার আমাদের ভালো লাগে। এবং আমরা আজ পর্যন্ত যে কয়টা জায়গায় গিয়েছি এবং খোঁজ নিয়ে নিয়ে গিয়েছি, আমরা আসলে ওরকম খারাপ খাবার অ্যাকচুয়ালি পাইনি এখনো পর্যন্ত। ইনশাআল্লাহ আজকে কোনো ব্যাড এক্সপেরিয়েন্স হবে না, আশা করি একটা ভালো। আচ্ছা, ভাইয়ার নামটা একটু বলে দেন। আমার নাম আল আমিন। হ্যাঁ, আপনি আপনাদের এখানকার অ্যাড্রেস বলে একটু বলে দেন। জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আজিমপুর ছাপরা মসজিদের একটু সামনে, 15/11 সি বার্গার স্টেশন। আপনারা হচ্ছে কেউ না চিনলে ছাপরা মসজিদ বললে এখানে আসলেই হবে, কাউকে বললেই হবে যে বার্গার স্টেশনটা কোন দিকে, সবাই দেখিয়ে দেবে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ আপনাদেরকে। এই তুমি কি করছো বলো তো? এই তো এই জন্য তো হেলে আছে আর কি। ট্রেন কি চলতেছে নাকি? ট্রেন এই যে চলতেছে, এই যে চলতেছে না তো। আমি তো ট্রেনে ঝাঁকিটা কি খাইতেছি না। তাহলে আমি কি ঝাঁকিটা কি খেলে ভালো লাগে আর কি। ঝাঁকাবো? একটু ঝাঁকাবো? না না, ঝাঁকালে আমাদের ফ্রেমটা নষ্ট হয়ে যাবে, ঝাঁকানোর দরকার নাই। এখন যেটা দেখাবো, এখন আমরা মেনুটা দেখাবো এবং কি কি খাবো সেটাও দেখাবো এবং কি কি অর্ডার দিব সেটাও দেখাবো। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমরা একটু আপনাদেরকে বলে দিই, আমরা খাদক কাপলরা আবারও কিন্তু আপনাদের জন্য রিজনেবল প্রাইসেই চলে আসছি। কারণ খাদক কাপলের বৈশিষ্ট্যই হচ্ছে রিজনেবল প্রাইসে ভালো মানের খাবার তুলে ধরা। এবং আমরা অবশ্যই আজকে এখানকার ম্যানেজার দিয়ে ডিটেলসটা আপনাদেরকে বলে দিয়েছি। আরো ডেসক্রিপশন হচ্ছে আমরা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে আমরা বগি
ওনারা আমাদেরকে একটা বগি দিয়েছে, ট্রেনের বগি। ঠিক আছে, ট্রেনের বগি। হ্যাঁ, আমি জীবনে তো কখনো ট্রেনে উঠি নাই, ঠিক আছে, তো এই একটা বগিতে উঠে আমি অনেক মজা করব, স্বাচ্ছন্দ্য বোধ করে খাবো, ঠিক আছে, ব্যাপারটা অনেক এনজয় করবো আমরা, তাই না আজকে? হুম। এবং ফুডটা কেমন হয় সেটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে আমরা মেনুতে চলে আসি, আমরা কি কি আইটেম আছে আর কি কি আইটেমের অর্ডার দিব সেটা আপনাদের দেখাই। ওকে, আমরা মেনুটা দেখাচ্ছি, কোনটা কোনটা বার্গার আইটেম থেকে কি কি অর্ডার দিতে দেখেন। ওকে, এটা হচ্ছে বার্গারের বার্গার আইটেম। আইটেম, হ্যাঁ বার্গার আইটেম কি কি আছে একটু এভাবে যদি ঘুরে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই, তাই না? হ্যাঁ, এখানে টোটাল 10টা বার্গারের আইটেম আছে। 10টা ক্যামেরাতে আপনাদের দেখাচ্ছি, যে কারণে আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। এখানে মেনুটা কিন্তু অনেক অনেক বড়, হ্যাঁ। আমি বলে শেষ করতে পারবো না। তার মধ্যে দিয়ে আমরা যেটা অর্ডার দিচ্ছি চিকেন ডাবল ডেকার বার্গার, এটা প্রাইস হচ্ছে 260 টাকা মাত্র, রিজনেবল এর একদম মধ্যে, রিজনেবল প্রাইস। রিজনেবল এর মধ্যে, ঠিক আছে। দেন আমরা আর কি অর্ডার করেছি? আরো অর্ডার করতেছি যেগুলো, ওগুলো দেখাচ্ছি এক মিনিট। রাইস সেট মেনু যেটা আছে, এখানেও রাইস সেট মেনু 8টা আইটেম। হ্যাঁ, আমি সবগুলা হয়তো মুখে বলতে পারবো না, আপনারা ক্যামেরাতে আমি ফোকাস করছি। তার মধ্যে আমরা যেটা অর্ডার দিচ্ছি 4 নম্বরে যেটা আছে ফ্রাইড রাইস ভেজিটেবল বিফ মশলা চিকেন ফ্রাই, এটার প্রাইসটা এটা দেখেন, প্রাইসটা হচ্ছে 380 টাকা। অনেক অনেক রিজনেবল, প্রাইস। অনেক রিজনেবল প্রাইস। এবং মিট বক্সের মধ্যে যেটা, মিট বক্সে টোটাল 4টা আইটেম আছে। তার মধ্যে আমি যেটা অর্ডার দিচ্ছি বিবিকিউ মিট বক্স। আচ্ছা, এখানে কিন্তু বিবিকিউ মিট বক্স নাকি অনেক ভালো চলে। হ্যাঁ, এখানে এটা নাকি খুব ফেমাস, এটা অনেক ফেমাস। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটার ইয়াটা ব্যাপারটাই ছিল, কিন্তু এটা অনেক ফেমাস, ঠিক আছে। আর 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 কিছু অর্ডার করেছি আমরা? হ্যাঁ, উইংস, হ্যাঁ, উইংস উইংস বক্স, অর্ডার উইংস বক্স করেছি। তো অর্ডার করছিলাম আমরা। উইংস এর টোটাল আইটেম আছে 6টা। তার মধ্যে থেকে যেটা আমি অর্ডার করেছি বাফেলো উইংস 4 পিসেরটা 120 টাকার যেটা। আচ্ছা, ওকে। এখানে আমি যদি আপনাদেরকে এইভাবে মেনুটা দেখাই, দেখেন এখানে প্রচুর আইটেম আছে এবং এখানে প্রচুর পরিমাণ খাবারের আইটেম আছে। এন্ড দেন হচ্ছে যারা হচ্ছে কফি জুস টাইপের এরকম লাভার যারা আছেন, তারা অবশ্যই এই টাইপের খাবার অর্ডার করতে পারেন, ঠিক আছে। মানে এগুলো দেখে তো অ্যাকচুয়ালি আমার মানে খাবারগুলো শুনেই আসলে জিভে জল, আমি জানি না। আচ্ছা, খাবারগুলো তো এখন অর্ডার দিতে হবে, যেতে হবে, ঠিক না? হ্যাঁ, এখন আমরা চলো খাবারের অর্ডারটা দিয়ে আসি, ঠিক আছে? ওকে, চলো। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? এখানে কাজলার ট্রেনটা একটু দেখাই, ওই যে ট্রেন, এটা মেহনার কথা আমার মনে করিয়ে দিচ্ছে, শাহরুখ খান যেভাবে নেমেছিল, আহা। আচ্ছা, আমার খাবারের অর্ডার মেহনাতে শাহরুখ খান ট্রেনে চড়ার দৃশ্যটা মানে রোমান্টিক না, তবে দিলওয়ালে দুলহানিয়াতে ট্রেনে চড়ার দৃশ্যটা রোমান্টিক ছিল। না, আমি রোমান্টিকের কথা তো বলছি না, তাহলে কিসের কথা বলতেছেন? আমি বলছি তার লুকের কথা। হ্যাঁ, ঠিক আছে, সবসময় তাকে তোমরা কেন মানে ওই রকম হিরো বানায় দাও? না, আচ্ছা, যাই হোক, হোয়াটএভার ইট ইজ, এখন ইম্পর্টেন্ট কথায় আসি। অলরেডি আমাদের খাবার অর্ডার হয়ে গেছে, ওরা হচ্ছে আমাদেরকে মানে কমপ্লিমেন্টারি বাবদ কিছু একটা দিবে, এটা আমরা অলরেডি আমাদের জন্য তারা সারপ্রাইজ দিবে, একটা সারপ্রাইজ দিবে। এটা আসলে তারা গুনাগুনি করতেছিল, আমরা অলরেডি শুনে ফেলেছি, এটা আপনাদেরকে অলরেডি আমরা জানিয়ে দিলাম। সো ওনারা যেটা দিবে আমাদেরকে, সেটা অবশ্যই আমরা ভালো মতো শুট করে দেখাবো, কারণ আমরা এরকম কমপ্লিমেন্টারি পাই, যা পাই আমরা আপনাদেরকে দেখাই, ঠিক
ঠিক আছে? তো খাবার আসুক, আমার ক্ষুধাও লাগছে। ঠিক আছে, ক্ষুধা লাগে নাই? আপনাদের ক্ষুধা লাগছে, আপনারা খাবেন? সিরিয়াসলি ক্ষুধা লাগছে। তো খাবার আসুক, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কি আমাদের সাথে থাকতে বলা হয়েছে কিন্তু, খাবার ঠিক আসা আছে, পর্যন্ত আমাদের সাথে কানেক্ট থাকুন। কিভাবে কানেক্ট থাকুন? এইভাবে। এভাবে না? ঠিক আছে। অ্যাকচুয়ালি সব খাবার চলে আসার পরে এটা ছিল আমাদের মানে জন্য ওনাদের একটা ছোট সারপ্রাইজ। এটা হচ্ছে একটা মিল্কশেক, আর একটা হচ্ছে মেবি বানানা মিল্কশেক টাইপের কিছু একটা। আর খাওয়ার সময় টেস্ট করতে পারলে বুঝতে পারবো। আহ দেখুন এখানে অনেক খাবার আছে। এটা মিট বক্স, তারপর হচ্ছে বার্গার, উইংস, আর এটা তো হচ্ছে একটা প্লেটার। আর বাকিটা হচ্ছে এখন কিছুক্ষণের মধ্যেই টেস্ট হবে। টেস্ট হওয়ার পরেই হচ্ছে আপনারা খাবারের মূল মন্ত্রটা জানতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলে আসছে আমার অর্ডার গুলো, খাবার খাবারগুলো চলে দেখে আসছে তো আসলে মন ভরে গেল। একদম। আমি তো এই জন্যই তো প্রস্তুতি নিচ্ছি, বুঝছো? তাই না? হাতের মধ্যে এখন গ্লাভস ঝুঁকে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তুমি কি দিয়ে শুরু করতে যাচ্ছ আগে? বার্গারটা দিয়ে শুরু করবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা। আসলে পরিপাটি জিনিস একটু ঘাটাইতে ভালোই লাগে। তাই না? খাবারগুলো খুব পরিপাটি, এটাকে তো একটু হ্যাঁ, ঘাটাইতে হবে। প্রত্যেকটা খাবার কিন্তু তারা মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম। এই যে একদম ফার্স্ট ক্লাস করে দিয়েছে। সো স্টার্ট করা যাক। হুম, আগে একটু বার্গারটা দেখাই। বার্গারের পেটি। পেটি এখানে ডবল পেটি দেওয়া আছে। তুমি কাঠিটা খুলে ফেলো না, কাঠিটা বার্গারের খুলে কাঠিটা ফেলবো? কাঠিটা খুলে একটু আচ্ছা, আমাদের ঠিক আছে, ভিউয়ার্সদেরকে ঠিক দেখাও আছে, না যে ঠিক বিষয়টা কি, আছে। খুলে রেখে হ্যাঁ, দেখাও না। হ্যাঁ, খুলে খুলে রেখে দিয়েছি। এখানে ডবল পেটি দেওয়া আছে, আর চিকেন দুইটা পেটি আর কি, চিকেন, এবং পুরাটা হচ্ছে চিজ দিয়ে একদম পুরাটা মাখানো, একদম মানে বলতে গেলে এটা গোসল করানো হয়েছে চিজ দিয়ে। আমি একটা কথা বলতে চাচ্ছি, এরকম কিন্তু পেটি বলা হয় যে এরকম হ্যাঁ, দিচ্ছে ওরকম এরকম দিচ্ছে, দিচ্ছে এমন কিন্তু, কিন্তু দেয় না। কিন্তু ঠিক আছে, এখানে এখানে কিন্তু যেটা বলেছে, যেটা বলেছে ঠিক ওইভাবে দিছে। এবং আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনাদের খাবার নিয়ে ওনাদের যে কনফিডেন্স। কনফিডেন্সটা আছে, ঠিক আছে, এটাই। তা এখন আমি একটু একটা কামড় দিই। হ্যাঁ, একটা বাইট। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, একটা স্মোকি ব্যাপার আছে, বুঝছো? ওকে। এবং অসাধারণ কম্বিনেশন না, আর মেয়োনেজ গুলো টেস্ট মানে গুঁড়ো গুঁড়ো পড়তেছে, দেখতেছে চমৎকার। আমি আসলে অসাধারণ, অসাধারণ। ভিতরে সালাদও দেওয়া আছে। ওকে, মানে খাবার এক কথায় খাবার অসাধারণ। এক কথায় এক অসাধারণ, কথায় খাবার খাবার অসাধারণ। অসাধারণ, বার্গারটা অসাধারণ। অন্য খাবার গুলো দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে বার্গারটা যেহেতু অলরেডি তোমার খাওয়া কমপ্লিট হয়েছে, তো তুমি এখন ট্রাই করো হচ্ছে এইটা। এটা হ্যাঁ, এটা ট্রাই করো। এটা ট্রাই করে ভিউয়ারদেরকে বলো এটা কি অবস্থায়। উইংস, ঠিক আছে, উইংসটা ট্রাই করো, দেন হচ্ছে বাকিটা আমি ট্রাই বাকিগুলা করছি। সেই উইংসটা একটু দেখাই আগে। আচ্ছা, উইংসটার কালারটা কিন্তু খুব সুন্দর, খুব একটু সুন্দর, কাছ থেকে আনো, একটু উইংসটা দেখাও। হুম, হুম। উইংসটার কালারটা কিন্তু খুব সুন্দর এবং অনেক এবং সুন্দর সুন্দর ভাবেই কিন্তু, সস দিয়ে হ্যাঁ, পুরোটা সস মাখানো, দিয়ে মাখানো পুরোটা ব্যাপারটা। মাখানো, এবং একটু ছিঁড়ে আমি দেখাই। খুব সফট, অনেক একদম সফট, অনেক সফট না? সফট, হ্যাঁ, অনেক অনেক সফট। সফট। খুব যত্ন নিয়ে রান্না করছে। ঠিক আছে, এটা একটু কামড় দিয়ে দেখি। চমৎকার টেস্ট, একটা স্মোকি ব্যাপার আছে। এটাতেও স্মোকি একটা ব্যাপার একটা আছে ব্যাপার না? আছে, হুম। মানে একটা ডিফারেন্ট একটা ডিফারেন্ট ফ্লেভার একটা ওদের, ফ্লেভার, মানে ওরা ওদের খাবারের মধ্যে হচ্ছে ব্যবহার করছে, যেটা আসলে অনেক সব জায়গায় মজাদার। কিন্তু পাওয়া যায় না, এবং যার কারণে কিন্তু স্মোকির ব্যাপার কারণে কিন্তু মানে খাবার অনেক অনেক বেশি টেস্টি হয়ে যায়, রাইট। তাই না? এখন
এখন এই দুইটা খাবারকে তুমি কত দিবা আমি 100 এর মধ্যে? 100 এর মধ্যে এটাকে দিব 95। বার্গার দিবা 95, ওকে। আর এটা? আর এটা দিব 97। 97, দ্যাট মিনস হচ্ছে খাবার অনেক টেস্টি, অনেক টেস্টি খাবার, ওকে। আমরা এখন আরো কিছু খাবার টেস্ট আরো করব। দুইটা আইটেম আছে, ওইটাও দেখাবো, কিন্তু ওটা তো আমি টেস্ট করবো না, ওটার জন্য স্পেশাল টেস্টার আছে। টেস্টার? আমি টেস্টার? ভাই আপনারা কিন্তু কেউ ভাইবেন না আমি দোকানের টেস্টার, ঠিক আছে? ঠিক আছে, তাহলে বাকি খাবারগুলো টেস্ট করে দেখানো। আজকে আমি হচ্ছে এই খাবারটা, মানে এটা হচ্ছে, এটাকে কি বলে, এটা হচ্ছে সেট মেনু, রাইসের সেট মেনু। এখানে আছে রাইস আছে, আর এটা একটা স্পেশাল মিট বক্স, মানে মিট বক্স, যেটার মানে আমি উদ্বোধন করব। এবং সবার আগে একটু গলাটা ভিজে আনি, আমি একটু গলাটা ফার্স্ট ভিজে আনি। এটা হচ্ছে একটু পান্তা দিয়ে একটু গলাটা ভিজে আনি। আচ্ছা তুমি কি এটা বলেছো ওরা দুইটা কমপ্লিমেন্টারি দুইটা জিনিস দিছে? হ্যাঁ, এই যে একটা চকলেট শেক দিছে, আর এটা তো বলেছি, তারপরও হচ্ছে দিয়েছি। ও এটা কিটক্যাট শেক না? ওকে, আমি হয়তো একটু মিস্টেক করেছিলাম। আচ্ছা, সো আমি ফার্স্টে কি দিয়ে শুরু করবো আমি এটাই বুঝতেছি না। তুমি রাইসটা করো, রাইসটা ভেজিটেবল, একটু ভেজিটেবলের সাথে প্রথমত একটু রাইসটা ট্রাই করে দেখি, হ্যাঁ, যে ভেজিটেবলের সাথে আসলে রাইসটা কেমন যাচ্ছে। এখানে কিন্তু ভেজিটেবলটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে, এখানে অনেক কিছু দিয়েছে। লেটুস পাতা থেকে, লেটুস পাতা না, এটাকে বলা হয় ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর আরো বিভিন্ন ধরনের সবজি, যেগুলো আসলে আমরা বাসায় খাই না কিন্তু রেস্টুরেন্টের দাবায় খাই, যেটা একদম সত্যি কথা। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন? তুমি বিশ্বাস করবা না, অন্য সকল রেস্টুরেন্টে যে এই মানে সবজিটা আমরা খাই তার থেকে অনেক বেটার। তাই? হ্যাঁ, অনেক বেটার। আচ্ছা, ঠিক আছে, আমি নাম বলছি না, কয়েকদিন আগেও আমরা একটা জায়গায় খেয়েছিলাম, ওটা থেকে অনেক বেটার। আচ্ছা, ঠিক আছে, এবং প্রাইসের দিক দিয়েও কি তারা বেটার? 100 and 200%। আচ্ছা, ঠিক আছে, মানে আমি আরেক বাইট না নিয়ে মানে আরেক নাকি আমি থাকতে পারছি না। এক কথায় অসাধারণ, অসাধারণ। আচ্ছা আচ্ছা, এখন অন্য অন্য এখন হচ্ছে আমি একটু ওদের, যেটা হচ্ছে ওদের চিকেন এবং বিফ, এটা দুটো কিন্তু মিক্স করা। আচ্ছা, ঠিক আছে, এটা দিয়ে একটু মেরে দাও। হ্যাঁ, এটা দিয়ে আমি একটু টেস্ট করে দেখি যে কি অবস্থা। কেমন টেস্ট আসলে? ওয়াও, একটু স্মোকি স্মোকি ব্যাপার আছে। এটাও স্মোকি ব্যাপার আছে না? স্মোকি ব্যাপার আছে, এর জন্য ব্যাপারটা অনেক বেশি মজা লাগতেছে। এবং এটার যে আমি দেখাই একটু, একটু আসো এদিকে, এই যে ইয়াটা জুসি জুসি ভাবটা, এখানে এক্সট্রা টমেটো ওরা ইউজ করেছে, এখানে যে জুসি ভাবটা, এটা আসলে মন কেড়ে নেওয়ার মতো। আমি উইংসে কিন্তু জুসি একটা ভাব ছিল কিন্তু, তাই না? কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা, এটা এভাবেও খেতে পারবেন, রাইস দিয়েও খেতে পারবেন, এবং যারা পরোটা লাভার আছেন তারা পরোটা দিয়ে দাবায় খেতে পারবেন। কিন্তু এখানে রাইস দিয়েই খেতে হবে, প্লেটারটা রাইস সহ। আমি তো বলি নাই আমাকে পরোটা বানায় দেন। এখন হচ্ছে খাবার পালা, চিকেন ক্রিস্পি, না ক্রিস্পি। এটা কাছ থেকে দেখাই, এগুলো খুব ক্রিস্পি। এখন ভেঙে দেখাও তো। ভাঙি, হ্যাঁ, ক্রিস্পি, টোটালটাই ক্রিস্পি। জাস্ট খেয়ে দেখো তো কেমন। বাইট নিয়ে দেখি।
টু বি অনেস্টলি এত জায়গায় এই টাইপের খাবারটা আমি খেয়েছি, কিন্তু ওদের আই থিঙ্ক ওদের মশলাটা ডিফারেন্ট। আচ্ছা, ওদের রান্না একটা ব্যতিক্রম মশলা ওরা ইউজ করে, যার কারণে হচ্ছে ওদের খাবারটা টেস্টি হয়ে যায়। আচ্ছা, এটা একদম বুঝতে পারতেছি আমি। এই যেমন শব্দটা শোনাই নর্মালি, একটু কাছে আসো, এই দেখো মচমচে মচমচে ভাব। এটা কিন্তু অন্য জায়গাতে সচরাচর আমরা এইরকম এভাবে পাই না। এভাবে পাই না। এবং খাবারটা খুবই মজা। এখন আমি ফাইনালি আরেকটা জিনিস ট্রাই করতে চাচ্ছি, সেটা হচ্ছে মিট বক্সটা। মিট বক্সটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে ওরা। আমি খেতে কেমন এটা তুমি খেয়ে দেখাও। উপরে আই থিঙ্ক সো চিজ, সস, অনেক কিছু দিয়েছে মিট বক্সের মধ্যে। আচ্ছা, মাংস, তারপরে হচ্ছে একটু দেখাই। হ্যাঁ, মানে চিজ লাভারদের জন্য এটা বেস্ট। তোমার জন্য বেস্ট, তুমি চিজ লাভার না? হ্যাঁ, রাইট। কেমন? ও মাই গড, এত জায়গায় মিট বক্স খেয়েছি, হ্যাঁ, এইরকম মিট বক্স আমি কোথাও পাইনি। মানে দেখো ওরা এইটা পর্যন্ত দিয়েছে যে আচ্ছা আচ্ছা, একটা ফ্রুট, এটা হ্যাঁ এই ফ্রুটটা অনেক মিক্স করে দেওয়া, মিক্স করে দেওয়া, বিভিন্ন ফ্রুট মিক্স করে দেওয়া। এটা একটু একটা চামচ ফ্রুট একটু দিয়েছে। উঠায় দেখাও তো। এই যে দেখো, ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। হ্যাঁ, এখানে মিট থেকে শুরু করে ওনার কোনো কিছুতেই কিন্তু কৃপণতা করেনি, মন ভরে দিছে একদম মন ভরে। চিজ, মাংস, তারপর হচ্ছে যে একটু আলু দেওয়া লাগে সেটা, ঠিক আছে। মানে এক কথায় খাবার অসাধারণ, অসাধারণ খাবার, অসাধারণ খাবার। আলহামদুলিল্লাহ, যে শেফ রান্না করেছেন তাকে আল্লাহ অনেকদিন বাঁচিয়ে রাখুক, এবং উনি হচ্ছে আরো এরকম মজার মজার খাবার রান্না করে সবাইকে খাওয়াক। এটা হচ্ছে সেই কমপ্লিমেন্টারি চকলেট শেক। আমি একটু চকলেটটা খাই, এখনো চকলেট ক্রিস্পি আছে। একটু যদি দেখাই হ্যাঁ আপনাদেরকে, এই চকলেটের মধ্যে যেন কি কি দিছে ওরা। অনেক ম্যাটেরিয়ালস ঠিক আছে, অনেক ম্যাটেরিয়ালস আছে। আমি বললাম না, ওরা খাবারের মধ্যে ভিন্ন কিছু ইউজ করে, যার কারণে খাবার টেস্টি হয়ে যায়। ওনারা যে দামটা রাখছে ঠিক তার চেয়েও বেশি কিছু দিছে। অবশ্যই, এই বাজারে কিভাবে পারে, একটু ট্রাই করে দেখি। কম্পিটিশন মার্কেট তো। কেমন টেস্ট? ও মাই গড, আমি সিরিয়াসলি অবাক। তাই? যে এই মানে দামের বাজারে এইরকম ভাবে কেউ মানে এত মজাদার ভাবে রেডি করতে পারে। কারণ আমরা অনেক জায়গায় খাই একদম কোনরকম করে বানিয়ে দিয়ে দেয়, ঠিক আছে, শুধু প্রাইসটা রেখে দেয়। বাট এখানে বিষয়টা টোটালি ভিন্ন, এর অন্যরকম কম্বিনেশন আছে। কম্বিনেশন আছে। এখন তুমি কিছু মনে না করলে আমি এটাও ট্রাই করি। তুমি খাও। এইটার ব্যাপারটা একটু দেখাও আমাদের ভিউয়ারদেরকে। হ্যাঁ, এটা কিটক্যাট শেক। দেখো এইখানে এই যে এই জিনিসটা, হ্যাঁ এটা আমি অনেক পছন্দ করি। এটা আমি আমার কি ভালো লাগে, ঠিক আছে। আমি ছোটবেলায় খুব খাইতাম, ঠিক আছে। তাই? হ্যাঁ, এখানে হচ্ছে সেম এটা, মানে ওই যে চকলেটটা। এখন এটা একটু খেয়ে দেখে আপনাদের। কিন্তু এখানে স্পেশালিটি কিটক্যাট দেওয়া আছে। ভাই মানে আমি বুঝতেছি না কিভাবে সম্ভব এত ভালো খাবার দেয়া। আমরা বেসিকলি ওনারা কমপ্লিমেন্টারি দিয়েছি বিধায় আমরা যে বলছি তা না। মানে এক কথায় আমি টোটালি অবাক, কিভাবে সম্ভব এত ভালো খাবার দেয়া।
তাও আবার এই দামের বাজারে। তো আমার আসলে খাবার নিয়ে বলার মতো কিছুই নাই আর। খাবার অসম্ভব মজা, এবং আপনারা অবশ্যই আসবেন। এবং আমরা সব সময় যারা মানে খাবার খেতে ভালোবাসি, যেমন আমার মতো, তারপর হচ্ছে আমার যে পার্টনার আছে শুভর মতো, মানে আমাদের খাদক কাপলের খাদক মতো। কাপলের মতো যারা খাবার খেতে পছন্দ করেন, তারা এরকম খুঁজে খুঁজে চলে আসবেন। এবং আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দিব, যদি ওইখানকার ম্যানেজার ভাইয়া ডিটেলসে বলে দিয়েছেন। আপনারা চলে আসবেন আজিমপুরে, এবং লালবাগে, আজিমপুরের লালবাগে। আজিমপুরের লালবাগে চলে আসবেন, ঠিক আছে? তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার আপনার আমাদের সাথে দেখা হবে যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো খাবার নিয়ে অন্য আরেকটি প্লেসে। আমরা খাদক কাপলরা আবারও চলে আসবো আপনাদের কাছে। আর এই খাদক দেখেন, বলে আমি খাই না খাই না করে নিজেই কিন্তু খায়া যাচ্ছে খায়া যাচ্ছে আর খায়া যাচ্ছে। ঠিক আছে, একটা কথা এটা তো বলি নাই, আপনারা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খাদক কাপলের সাথেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ। টাটা। টাটা।